3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছিলাম। এবার দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এমন ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো দিচ্ছি 1 বাটি। একইভাবে কেটে রাখা আলু দিচ্ছি হাফ বাটি। ছয়-সাতখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে ফ্রাই করব যতক্ষণ না হালকা একটু নরম হয়ে আসছে। তো দেখো সবজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, সবজিটা কিন্তু অনেকটা ভাজা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, চিনি দিচ্ছি 1 চামচ। এভাবে আরো 1-2 মিনিট আমি ভেজে নেব। সবজিটা সেদ্ধ হবে, তার জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিচ্ছি। লো মিডিয়াম ফ্লেমে রান্না করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখো আলু কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আমি খুন্তি দিয়েই এভাবে একটু কেটে কেটে দিচ্ছি। আমাদের মিষ্টি কুমড়ো আলুর তরকারি কিন্তু হয়ে এসেছে। জাস্ট এটাকে আমি নামিয়ে দেব হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে। খুবই ইজি একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে।